আজকে আমি এনার ক্ষেত্রে পিঠের কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করব। পিঠের কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট কিন্তু কিছু ক্ষেত্রে উপকারী। পিঠের ব্যথা, শোল্ডার জয়েন্টের স্টিফনেস, তার সাথে যদি ব্রিদিং এ প্রবলেম হয়, অ্যাবডোমিনাল স্টিফনেস, ডায়াফ্রামের মোবিলিটি, থোরাসিক রোটেশন, অর্থাৎ কোনো মানুষ যদি ডান দিক এবং বাঁ দিকে দুদিকে সমানভাবে ঘুরতে না পারে, এবং স্কোলিওসিস, থোরাসিক স্পাইন স্কোলিওসিস, অর্থাৎ ল্যাটারাল কার্ভেচার অফ থোরাসিক স্পাইন যদি কারোর ইমপ্রপার থাকে, সেক্ষেত্রে কিন্তু কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট খুব দ্রুত স্ট্রাকচারকে অ্যালাইন করে এবং তারপরে পেশেন্ট স্ট্রেন্থেনিং এক্সারসাইজ বা প্রপার মাসকুলার স্ট্রেচিং করলে সুস্থতার দিকে খুব তাড়াতাড়ি চলে যায়। চলুন একবার দেখে নিই আমরা থোরাসিক কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। 12খানা ভার্টিব্রানে থোরাসিক স্পাইন শুরু, T1 টু T12। তো আমরা তার মাঝখানে রোটেশনে করব। এখানে থোরাসিক স্পাইনের 4 নম্বর ভার্টিব্রাটি কিন্তু বেশ খানিকটা প্রমিনেন্ট। আমরা অ্যাসেসমেন্ট আগেই করে নিয়েছি, আমরা এটাকে এবার অ্যাডজাস্টমেন্ট করব। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, আরেকবার শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। আর শুনতে পেলেন যে কি সুন্দর একটা ক্র্যাক সাউন্ড এলো এবং ইমিডিয়েটলি যে মিসঅ্যালাইনমেন্ট ছিল সেটা কিন্তু টুয়ার্ডস অ্যালাইনমেন্টের দিকে গেল এবং আমরা এরপরে প্রপার মাসেলের রিহ্যাবিলিটেশন করাবো।